মারপিট করছে দেখো, ওই দেখো দুজনে এক্ষুনি দুজনকে মারবে, এইভাবে খেলছে দেখো, খেলা দেখো, দেখো খেলা দেখো, খেলো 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 করো, খেলো করো। কোথায় যায় দেখো, গাছের মধ্যে ঢুকে যাচ্ছে, কত খেলা দেখো। নোংরা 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 নোংরা, নোংরা বাচ্চা, নোংরা বাচ্চা, এই নোংরা বাচ্চা, নোংরা। দুষ্টু হলে কী করছে দেখো, খালি দুষ্টুমি, খালি দুষ্টুমি ওদের, খালি দুষ্টুমি, দুষ্টুমির শেষ নেই। এতদিন ধরে দুপুরবেলা ওদের খুঁজে পাওয়া যেত না, ভাবতাম কোথায় আছে কোথায় আছে, তারপরে খোঁজ পাওয়া গেল যে ওরা ছাদে থাকে দুপুরবেলার টাইমে। আজকে বুঝতে পারলাম। পেরে কই চিঙ্গু, হালুয়া হালুয়া কালুয়া, এই রে, এসো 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 এসো। শেষে নারকেলের এদিকে খেলছে, ছোটো ছোটো নারকেলের মুচি না কী বলে, ওই দিকে খেলছে। ওরা খেলা জিনিস পাচ্ছে না, ওদের জন্য বল কিনতে হবে, ফুটবল কিনতে হবে, ব্যাট কিনতে হবে, শীতকালে ওরা খেলবে, র্যাকেট খেলবে রাত্রেবেলা, তাই তো? কী রে, ভলিবল খেলবে, ওই দেখো আয়, আসো আসো আসো। চিংড়ি, ও চিংড়ি, চিংড়ি, দেখো কি সুন্দর খেলছে দেখো।